নমস্কার বন্ধুরা, J&R টেক চ্যানেলে আরও একবার তোমাদের স্বাগত। আজকে আমি একটা অন্যরকম কাজ নিয়ে এসেছি তোমাদের সামনে, কারণ এই টাইপের ভিডিও আর কি আমাদের এই চ্যানেলে নেই। তো এটা একটা ডিসপ্লের ফ্লেক্স, Realme 2 বা A3s একই ডিসপ্লে। তো সেটার ফ্লেক্সটা আমি আজকে মাইক্রো জাম্পারিং করে তোমাদের দেখাবো। চলো দেখি যে রিপেয়ার সাকসেসফুল হয় কি না। কারণ কাস্টমার বলেছে যে এর ডিসপ্লে ভালো আছে, মানে ছবি ছিল আর কি, হাত থেকে পড়ে গিয়েই ছিঁড়ে গেছে আর কি, ছিঁড়ে গেছে অর্ধেকটা, প্রায় তোমরা দেখতে পাচ্ছ অর্ধেকটা ছিঁড়ে গেছে। তো ডিসপ্লে ফ্লেক্স বন্ডিং করে বা রিপেয়ার করে দেখা যাক যে ছবি আসে কি না। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, আশা করি কিছু শিখতে পারবে বা কিছু দেখতে পারবে, নতুন কিছু দেখতে পারবে। এবং যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করো চ্যানেল, যারা নতুন আমার চ্যানেলে, আর লাইক করো, শেয়ার করো সবাইকে যারা এই ধরনের টেকনিক্যাল ভিডিও দেখতে পছন্দ করে। তো এখানে প্রথমেই ডিসপ্লে ফ্লেক্সটা আমি স্ক্র্যাচ করে নেব। স্ক্র্যাচ করার সময় একটা টেকনিক অবলম্বন করতে হবে, যেটা হচ্ছে কি না, স্ক্র্যাচটা কিন্তু আপ অ্যান্ড ডাউন করে করতে হবে। আমি দেখো, ভালো করে খেয়াল করো, দেখো প্রত্যেকটা লাইন কিন্তু আমি আগে পিছিয়ে করে করছি। এতে কি হবে, এতে যখন আমি জাম্পারিং করব তখন শোল্ডারিং করতে আমার সুবিধা হবে। তো চলো দেখো কি হয়। ভীষণই ধৈর্যের কাজ জাম্পারিং করা এবং জাম্পারিং করে সফল হওয়া। তবুও আমাদের প্রত্যেকটা কাজে, যে কাজই করুক না কেন, প্রত্যেকটা কাজে আমাদেরকে ধৈর্য রাখতে হবে। ধৈর্য না থাকলে আমরা কিন্তু কাজে সফল হতে পারবো না। তো বন্ধুরা, আমাদের ডিসপ্লে ফ্লেক্স সাকসেসফুলি জাম্পার করা হয়ে গেছে। আমি এটাকে অলরেডি ইউভি গ্লু দিয়ে কভার করে নিয়েছি এবং একটি হোয়াইট টেপ দিয়ে রিকভার করে নিয়েছি। এখন মাদারবোর্ডে ফিটিং করে দেখা যাক যে রেজাল্ট কি আসে। তো চলো দেখি ফিটিং করে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি হ্যান্ডসেটটা অন করার পরে ডিসপ্লে ডবল লাইন আসছে। তার মানে কাস্টমার আমাকে ঠিক তথ্য দেয়নি। উনি বলেছিলেন যে ডিসপ্লে ভালো আছে, মানে ছবি ছিল,
তবু আমাদের কাজটা সফল হয়েছে এটা বোঝা যাচ্ছে, কারণ কাজটা সফল না হলে ছবি আসতো না, ডিসপ্লে আসতো না। তো যাই হোক, এতক্ষণ সঙ্গে থাকার জন্যে সবাইকে অনেক ধন্যবাদ এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং নিয়মিত ভিডিও দেখতে বেল নোটিফিকেশনটা অন করে রেখো।